আপনার মোবাইলে একটি এমার্জেন্সি অ্যালার্ট বলে এসএমএস এসছে, যেটা ভারত সরকার টেলিকমিউনিকেশন দ্বারা এসএমএসটি পাঠানো হয়েছে। এটি একটি নমুনা পরীক্ষা, অর্থাৎ এখন থেকে যদি কোনো রকম জাতীয় দুর্যোগ অবস্থা জারি হয় বা কোনো রকম অ্যালার্ট সিস্টেম দেওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনাদের এইভাবে এসএমএসের মাধ্যমে, যেভাবে আজকে এসএমএসটি এসছে সবার মোবাইলে একটি কমিউনিকেশন তরফ থেকে, এইভাবে আপনাদেরকে জানানো হবে। এটা আজকে পরীক্ষামূলকভাবে পরীক্ষা করা হলো। এটা আজকে কোনো এটাতে কোনো রকম ভয় পাওয়ার কিছু নেই। এটা জাস্ট শুধুমাত্র নমুনার জন্য পাঠানো হয়েছে। তো এরপরে যদি কোনো জাতীয় জরুরি অবস্থা বা কোনো দুর্যোগ সংক্রান্ত অ্যালার্ট দেওয়ার থাকে, তাহলে সবার মোবাইলে এইরকম একদম এক্সট্রিম একটা অ্যালার্ট সিস্টেম চালু করেছে, যেটা আজকে টেস্টিংভাবে পরীক্ষা করা হলো। তো এরকমভাবে তোমাদের সবার মোবাইলে এসছে কিনা তোমরা কমেন্ট করে জানাও। আর কোনো রকম প্যানিক হওয়ার কিছু নেই, এটা একটা ভালো পদক্ষেপ যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে